আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে আবারও চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ সম্পূর্ণ একটি নতুন ভিডিও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মামুন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন আরুন ভাই? আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি নিয়ে আসছেন দর্শকদের জন্য? দর্শক ভাইদের উদ্দেশ্যে 2024 সালের প্রথম মাসে এবং 3 তারিখের উপলক্ষে আমি আজকে ভালো কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম। তো আমার যে ভাইরা একটা নতুন মেশিন চান, আপনারা যারা F4 নতুন প্যাকেট কিনেন 27 থেকে 28 হাজার বাজেট দিয়ে, বা যদি কিনেন 30,000 টাকা দিয়ে, তো যারা নতুন প্যাকেট কিনেন তাদের দিয়ে আজকে আমি কিছু কথা বলতে চাই। তো যারা আপনারা নতুন মেশিন কিনেন, তো নতুন মেশিন বলতে এগুলো দেখতে পাচ্ছেন খুবই নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন। তো এগুলোর নিউ প্রাইসের দাম হচ্ছিল আপনার 45,000 টাকা। মডেল কত ভাই? এটা মডেল হচ্ছে A4B, জ্যাকের সবথেকে আপডেট ভার্সন। আপনি A4B এটা মেশিন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি মেশিন গুলা কত সুন্দর, টেবিল স্ট্যান্ড মানে সবকিছু দিয়ে কি পরিমাণ ফ্রেশ, যা কল্পনা করা যায় না, খুবই একবারে ফ্রেশ কন্ডিশন। তো এটা জ্যাকের আপনার সবথেকে ভালো মডেল এবং সবকিছু আপডেটটা আপনি বুঝবেন কিভাবে? আমরা যে মেনুর যে ব্যাগের সিটটা দিয়ে হাতে এইভাবে এটা করে, তা করে হাতে করে ব্যাগের সিটটা নাই, দেখতে পাই এটা হাতে ব্যাগের সিটটা নাই, এই যে হাতে ব্যাগেজ নেই, কি করতে হবে আপনার প্লাস মাইনাস দিয়ে কি স্টিচ করে, এই যে আমার যে বাংলা মেশিন যে স্টিচ বাড়ায় কমে একটা দিয়ে স্টিচ ডায়াল থাকে, এই জিনিসটা করে নাই। দেখতে পাচ্ছেন কি এনে শুধু আপনার প্লাস আর মাইনাস অপশন বাটন আছে, এটা দিয়ে শুধু সবকিছু অটোতে, জি সবকিছু ফুল অটো। অটো বলতে আমরা যে মেনুলে যে আপনি সিলি ছোট বড় করি না, এটাতে কিন্তু তা নাই। এটাতে কি, এটাতে আমি শুধু প্লাস মাইনাস বাটন আছে, এটা শুধু আপনি কি আপনি সিলি যে ছোট বড় এই দূর থেকে কাজ, এই দুইটা করা যাবে, এই দূর থেকে কাজ এটা। আর যেটা আপনার হাতে ব্যাগেজ নেই, এক কাজে চলে গেছে, ঠিক এই অপশন চলে গেছে এইটা, এর জন্য আপনার ফিঙ্গার ব্যাগেজ। এইটা আপনি যে এনে ব্যাগেজ দিবেন, যে এনে একটা ব্যাগেজ থাকে, এনে স্যাম্পল করে এই জিনিসটা নাই, এই জিনিসটা ঠিক ওই জায়গায় স্যাম্পল নিয়ে গেছে এটা। তো দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ কিন্তু ফুল একটা আপডেট ভার্সন A4B। এগুলো নতুন প্রাইস কত? নিউ দাম হচ্ছে 45,000 টাকা। 45,000 টাকা। কত প্রাইস কত এখন দিচ্ছে একেবারে পানিতে মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 খুবই ভালো। আর মেশিন গুলো প্রত্যেকটি মেশিন সাউন্ডলেস, খুবই ভালো, একদম একেবারে কি পরিমাণ ফ্রেশ, যা আলহামদুলিল্লাহ কোনো কল্পনা করেন না। প্রত্যেকটি মেশিন সাউন্ডলেস, এবং আপনি যে ব্যাগেজ যে দিবেন, এই যে ব্যাগেজ দিবেন, অনেক মেশিন গুলো আপনি A2S বা AC তে কটকট একটা সাউন্ড হয়, এটা কিন্তু এরকম সাউন্ড হবে না। আপনি ব্যাগেজ দিবেন, কোনো সাউন্ডই পাবে না, একেবারে ভালো মেশিন। তো যারা জজি বা জ্যাক নতুন মেশিন কিনেন, আপনারা ওই অপশন বাদ দিয়ে আপনারা আমাদের কাছে এগুলা কালেকশন রাখেন, আপনারা অনেক জিবেন। আর প্রত্যেকটি মেশিন সাউন্ড খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের কালেকশন আলহামদুলিল্লাহ খুবই ভালো কালেকশন আছে। প্রত্যেকটি মেশিন সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি মেশিন কালেকশন সবসময় করে থাকি। 2024 সাল যেহেতু প্রত্যেকটি মেশিন একদম ভালো ভালো আপডেট কালেকশন পাবেন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তাই এখনো জলদি সাবস্ক্রাইব করে নিন। 2024-এর জন্য ভালো ভালো মেশিন আপনাদের মাঝে জন্য ভালো ভালো মেশিন নিয়ে আসতে পারি। আর প্রত্যেকটি মেশিন দেখেন কত সুন্দর, একেবারে গুড কন্ডিশন। আপনি অটো ব্যাগেজটি সবকিছু এনে ফুল একটা দেখেন কত সুন্দর একটা আপডেট লেটেস্ট সিরিজ। তো এগুলা নিউ দাম হচ্ছে 45,000 টাকা, আর এখন দিচ্ছে মাত্র 30,000 টাকা। দেখতে পাচ্ছেন মেশিনের লোকেশন, সাউন্ড সব দিক দিয়ে একেবারে খুব একটা মানসম্মত, যে একবার A to Z ফুল সিলি কমপ্লিট। আর যারা আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চান, বাংলাদেশের দূর দূরান্ত থেকে যারা আপনি সাপোজ কক্সবাজার, রাজশাহী, চাপাই, টেকনাফ, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। কুরিয়ার সার্ভিস আমরা সুন্দরবন বা করতোয়া বা এজিআর, তো আমরা এই 4-5টা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। এবং কি প্রত্যেকটি কাজ কথাবার্তা আলহামদুলিল্লাহ আপনাদের বিশ্বস্ত নিয়ে ইনশাল্লাহ করি। এবং কি আপনারা যেটা মাল ভিডিও দেখবেন সেটা ইনশাল্লাহ পাবেন। আর প্রত্যেকটি কথা এবং কাজ কোনো প্রকার 2 নম্বর ইনশাল্লাহ এগুলো হবে না। এবং কি প্রত্যেকটি সার্ভিস খুবই ভালো। আর আমাদের কাছ থেকে যে কোনো মেশিন নেবেন আপনার 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, 2 বছর ওয়ারেন্টি, সার্ভিস ফ্রি 2 বছর। আর আলহামদুলিল্লাহ এগুলো মেশিন আপনার নিলে 2-5 বছর ইনশাআল্লাহ কিছু হবে না ইনশাআল্লাহ। তো আপনার দোকানের লোকেশনটা বলুন। লোকেশন আপনার সাভার বাইপেল ইপিজেড। যারা দূরদূরান্ত থেকে আসতে চান যে আপনি দেখে এসে নেবেন, তাও কোনো সমস্যা নেই। এবং আপনি যদি আসেন, যাওয়া আসা যেটা কস্টিং, যেটা খরচ বিষয় হয়, ওই টাকা দিয়ে আপনি মেশিন আপনি হাতে পাচ্ছেন কষ্ট বিনিময় ছাড়া। আপনি আসলে যেটা ভালো পাবেন, না আসলে সেটা ভালো পাবেন। আর আলহামদুলিল্লাহ আপনাকে 2 নম্বর মালটা আপনি দিব কেন বলেন? 2 নম্বর দিয়ে তো কোনো প্রশ্নই আসে না। 2 নম্বরে করাতে কোনো আলহামদুলিল্লাহ আমাদের কাজ নাই। আপনার ফোন নাম্বারটা বলবেন। ফোন হচ্ছে 01675506794। আপনার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে সরাসরি মেশিনে ভিডিও কল দিয়ে সরাসরি সম্পূর্ণ দেখতে পাবেন। আর আপনার যেটা ভালো লাগে এটা ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন একেবারে বিশ্বস্তর সাথে ইনশাল্লাহ আজিজ। তো সবাই জন্য দোয়া রাখবেন। 2024 সাল যেহেতু আমরা চাই আমাদের লাইফটা যেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো যাক। সবাই নামাজ কালামের জন্য অগ্রসর হবেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।